আমরা এখন অনেক বেশি দুর্গম এরিয়াতে, এতটাই দুর্গম যে কি কোথায় আছি কিভাবে আছি এটা হদিস রাখাটাই অনেক মুশকিল। এই যে এখানে আমাদের নৌকা নিয়ে যাচ্ছে ওরা অনেক সামনে, এদিক থেকে সবাই মাথায় করে এইভাবে বিস্কিট নিয়ে যাচ্ছে, এই যে দলে দলে প্রত্যেকে অনেক দূর থেকে। দুর্গম এরিয়াতে আসি, এটা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। একদম বৃষ্টিও হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, অনেক কষ্ট করে যাচ্ছে সবাই। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।